এর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা আমরা একটা সুন্দর রাস্তাতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, দেখেন আশেপাশের পরিবেশটা দেখেন। আমার একটু ভয়েসটা একটু কম শোনা যাবে, কারণ বাইকের উপর আছি তো। দেখেন সবুজ শ্যামলের মধ্যে দিয়ে একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা এখন আছি প্রায় ধাইগার কিছু কাছাকাছি। একটা এখানে শুধু বিলখাল ছাড়া আর কিছুই নেই আর কি। তো আমরা সেই বিলখাল যখন আছে, তো আমরাও যাচ্ছি সেই ইসের উদ্দেশ্যে, বিলখালের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য তো আপনারা বুঝতেই পারতেছেন, আমরা মাছ ধরতে যাচ্ছি। আমরা অনেক বন্ধুবান্ধব মিলেই যাচ্ছি, কিন্তু এখন আমরা সবাই সামনে আছি, বাকিরা সবাই পিছনে আছে। ঠিক আছে, তো আমরা এখন যাচ্ছি দুজন মিলে, আমি আর অনেক। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, মানে একদম সবুজের মধ্যে দিয়ে দুদিন চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা দেখেন পিছনে রাস্তাটা দেখাই। রাস্তা একদম সবুজ শ্যামল সব কিছু দেখুন। দুই পাশেই শুধু ঘের আর ঘের, তরি তরকারি আছে। এর মধ্যে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে, যেখানে আমরা মাছ ধরার কথা, যেখানে আমাদের আসার কথা ছিল। একটু আলোর সমস্যা আছে, গাছের ফাঁক দিয়ে আলো বেরোচ্ছে, তো এই জন্য একটু এরকম লাগতেছে, আলো কম বেশি লাগতেই পারে। তো আপনারা দেখুন, আমরা চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা যে ঘেরে চলে এসেছি। এই ঘেরের একটা ইয়ে আছে, একটা কুড়ে ঘরের মতো আছে। আর এই যে আমাদের অনেক এই আজকে মাছ ধরবে, সব মাছ নিয়ে যাবে নাকি আজকে। এই যে সব, এই যে প্রস্তুতি নিয়ে এসেছে, সব ধরনের প্রস্তুতি সে নিয়ে এসেছে। ঠিক আছে, আজকে সব মাছ টাছ একদম নিয়ে চলে যাবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সেই শুরু করে দিয়েছে মাছ ধরা। ঠিক আছে, এই যে সরঞ্জাম সব বের করতেছে ব্যাগের থেকে। এই দেন ব্যাগ ভরে ফেলাইছে সরঞ্জামে, মাছ ধরার কি যা যা লাগবে শুরু করেছে। অনেক মাছ ধরা সম্বন্ধে কিছু বল। বিষয় হচ্ছে, মাছ ধরা আহামরি কঠিন কিছু না। হ্যাঁ, এই কিছু বেসিক জিনিস আছে, এইসব যদি সবাই বুঝতে পারে স্বাভাবিক। আর এটা হচ্ছে শখের বিষয়, মাছ ধরা। আজকে কি মাছ তোর কেমন মনে হচ্ছে? এখানে কেমন মাছ আছে? আছে আলহামদুলিল্লাহ, বেশ ভালোই মনে হচ্ছে। আমরা কিছু মাছ পাবো তাহলে ইনশাল্লাহ, দর্শককে দেখাতে পারবো? আচ্ছা, ঠিক আছে। ইতিমধ্যে সবাই আমাদের মাঝে চলে এসেছে। ঠিক আছে, এই যে দেখুন, এই যে পোলাপান সব চলে আইছে, এই যে পোলাপান সব চলে আইছে। ঠিক আছে, এই দেখেন সবাই চলে আইছে, সবাই এখন মাছ ধরার। এই যে আমার বন্ধু ঘটি, সে চলে আইছে মাছ ধরার জন্য, সে খুবই ব্যস্ত। এই যে আর মূল্যবান যে কথাটা, সে এই গেটটা যার, এই যে সে। ঠিক আছে, এই যে দেখুন সে। আর এই যে আমাদের সব থেকে ইয়ে বন্ধু, পুঙ্গাবা বন্ধু। আর এই যে আমার ইয়ে কি বলে এটা রে, আসিফ হাসান। কি আসিফ হাসান। দর্শকদের উদ্দেশ্যে দুটো কথা বলে দাও আগে, তারপরে এরা পরে দেখবে। আসলে আমরা অনেকদিন পর আজকে একটু জোরে বলো, মাইক নেই তো। এই ফোনে ভিডিও হয়। আরে তুমি বলো না, বলো। এই স্মোকিং কজেস ক্যান্সার, সরো। আসলে আমরা আজকে বহুদিন পরে পিকনিক করতে এসেছি। আমরা আরো 2-3 বছর আগে এসেছিলাম এখানে, তারপরে এখন এসেছি। এখন আমাদের 9টার সময় আসার কথা ছিল, আমরা এখন বেলা 1টা বাজে, এখন আমরা এসেছি। সব জায়গাতেই সো আমাদের খাওয়া দাওয়া করতে, রান্না বাড়া। আপনারা সাথে থাকুন, এই ধরনের নতুন একটা জিনিস দেখাই। আপনারা অনেক আগে দেখেছেন, এটা অসম্ভব কিছু না, কিন্তু এই যে এখন দেখেন বাঁশের সাঁকো পার হয়ে সবাই দেখেন পার হয়ে যাচ্ছে। এখন আমিও যাব, কিন্তু চিন্তা করতেছি কীভাবে যাব। যাচ্ছি সাবধানে। খুবই সাবধান। পার হয়ে চলে আসলাম। এই যে আমাদের ঘরের বাসা, ঘেরের বাসা চলে এসেছি। এই যে টুল সব আছে, এটা একটা মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আসলে পোলাপান আছে তো। এই যে দেখুন
কোথাকার কোন পুরন খাবার ছিল, এই দেখুন কামলা শুরু করে দিতে খাওয়া। মানে কি বলবো, এইসব পোলাপানকে নিয়ে আর পারা যায় না। এই যে আমাদের বাজারটা দেখায় আপনাদের, এই যে আমাদের চাল টাল যা আছে মশলা, এই যে শসা টসা আছে, এই যে মাংস টাংস সব আছে, ঠিক আছে। এই দেখুন আমাদের এই যে ইসের ঘেরের মধ্যে বাসা, ঠিক আছে। এখানে আসলে মানুষজন থাকা যায়, বন্ধু বান্ধব আসলে বসা আড্ডা আড্ডা দেওয়া যাবে, ঠিক আছে। এই যে এইসব কথাবার্তা এখানে না বলি, এই যে সুন্দর জায়গা দেখেন, বালিশ টালিশ সব আছে, সুন্দর এই যে পাটি রাসা আছে, ঠিক আছে। এখানে আমরা এখন একটা কার্ডের আসর করতে যাচ্ছি, ঠিক আছে। এই যে কার্ড কি বলো, কার্ড সম্বন্ধে কিছু বলো। 100 টাকা করে এখানে খেলা হবে। দেখা যাক ভালো প্লেয়ার কারা আছে। এখানে গত টুর্নামেন্টের চ্যাম্পিয়ন কারা সেটা সোহান ভাই বলে দিবে। তো আজকের পারফরমেন্সে দেখা যাক কি হয়, সেটা খেলা শেষে জানানো হবে। আচ্ছা আচ্ছা, এখন এক মিনিট একজনের ইন্টারভিউ নিয়ে নি। হ্যাঁ বলো আশিক, বলো। আমি আগে অনেকবার মিস করছি এই পিকনিক, এই প্রথম আসলাম এখানে। আচ্ছা, আমার খুব ভালো লাগতেছে যে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর জায়গা, ঠিক আছে। এই বিষয়গুলো খুবই ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি এক্সাইটেড? হ্যাঁ, অনেক এক্সাইটেড। আচ্ছা আচ্ছা, আপনাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। দেখেন ঘেরের সবচেয়ে বড় পরিবেশ হলো সব থেকে কি জানেন, ঘেরের মধ্যে আসে মানে বাগানের মধ্যে হিসু করা, ঠিক আছে। এই হিসু করা দেখেন করতেছে, আমাদের অলরেডি হিসু করতেছে, ঠিক আছে। হিসু করা শেষ, এবার আসলে ঘেরে আসে যদি আপনি হাগু না করতে পারেন, মুতু না করতে পারেন, এখানে এর উপরে কোনো ফ্লেভার পাবেন না ভাই। আচ্ছা, কি সুন্দর পরিবেশটা দেখুন, পরিবেশটা দেখুন। খোলা মাঠে আসুন, বসুন, হাগুন, যে ঘেরের ভিতর নেমে যান, ছুচুন, এটা একটা ফ্লেভার। এটা এখানে এসে আপনারা যারা দেখছেন, আমরা সবই সিরিয়ালে এখন আমরা হাঁকবো। ওই সবাই ঘরের মধ্যে আছে, দেখুন এই যে ঘরের মধ্যে সবাই আছে, সবাই হাঁকবে। আমার সিরিয়ালটা ভাই আগে পড়ে গেছে, আমার পেটে একটু প্রেশার, আমার একটু খাওয়া দাওয়া হয়ে গেছে কালকে রাত্রে, কি দেখি খাইছি, এখন আমি হাঁকবো। তো এরপরে এর তো আসার কথা ছিল না, আসলো কেন? এই যে এ আসলো কেন? আদর বল, আসলো কেন? আসলে আজকে ওর চলে যাওয়ার কথা, কিন্তু সব কথাই কি আসলেই বলা লাগে? আসলে দিয়ানার এটা। আচ্ছা আচ্ছা, এই যে দিয়ানার সবচেয়ে খাস লোক তো এই যে দাঁড়ার কি ফ্ল্যাশ। ও ফ্ল্যাশটা তোর মুখটা ভালো লাগতেছে। হ্যাঁ, বল তুই আসলি কেন? আসার কোনো ইচ্ছাই ছিল না, বহুত দিন পর বন্ধু বান্ধব সবাই এক জায়গায় হবো, এই কারণে বন্ধু বান্ধবের মায়া ত্যাগ না করতে পারে আসা। হ্যাঁ, একটু পরেই আমি আবার চলে যাবো, কারণ আমার বউ আছে, সময় দেওয়া লাগবে। 1-1.5 মাস পরে বাড়ি, মনে কর যে বাড়ি আইছে 2 মাস 3 দিন পরে আইছে, আবার চলে যাবে 2 মাস। তার এখনো শিডিউলের বাইরে আরো একটা ম্যাচ থেকে গেছে। আচ্ছা আচ্ছা, একটা ম্যাচ না, দুটো ম্যাচ, আমি তো একটা জানতাম। যাও না, এইসব কথা না বলি আমরা, এইসব শর্ট টাইমে 2টো ম্যাচ বাকি আছে, আদর কাকা বললো। ওই ম্যাচ দুটোর জন্য দ্রুত 3টার সময় যাওয়া লাগবে। আপনারা এদের কথা এইসব, হ্যাঁ আবার যখন বাসের আগে একটা ম্যাচ খেলতে হবে। আপনারা আসলে যে ম্যাচ ভাবতেছেন, এই যে নতুন এক্সপেরিয়েন্স ওয়ালা লোক আসছে আমাদের মাঝে, আমাদের নাকির মামা। সে রাত 11:30 একটা গোল দিয়ে, কালকে রাত 11:30টায় আমাকে ফোন দিয়ে বলে এটা আসলে আসলে এটা ফুটবল প্রেমী তো, এই জন্য আসলে এইসব কথাবার্তা বলছে। ফুটবল দেখে অনেক, রাত্রে ফুটবল খেলা দেখে, এই ধরনের কথা বলতেছে। ইতিমধ্যে মাছ কিন্তু একটা বেঁধে গেছে, সুন্দর করে একটা বড় মাছ, একটা বড় মাছ অলরেডি বেঁধে গেছে। দেখেন, উঁচু করো মাছটা, উঁচু করো। একটা সুন্দর বড় মাছ বেঁধে গেছে। এই তো বড় আছে সাইজটা, এক তো সুন্দর বড় মাছ বেঁধে গেছে। এই দেখুন কত বড় মাছ বেঁধেছে, দেখুন কত বড়। অনেক মাছটা দেখো, উঁচু করে হাতে নাও। এই এটা দিয়ে আলো ই করবো আমরা। বিন গাছ, সিম, সিম, বরবটি সিম গাছ, কোনো বরবটি আছে, সব বরবটি গাছ, সিম গাছ, যে যা বলেন। মাঠে এখন বরবটি লাগানো, একটা পরিবেশ। এই পাশে আরো আছে, ভেন্ডি আছে, মানে ঢেঁড়স, লেডিস ফিঙ্গার গাছ। এই অনাকাঙ্ক্ষিত পিকনিক, যেটার জন্য আসলে আমাদের বছরের পর বছর ওয়েট করা লাগে, কারণ আসলে সবাইকে একসাথে পাওয়া, তাই করা, এটা আসলে ম্যানেজ করাই আসলে অনেক চাপ। এখানে সাব্বির মোড়ল অনেক চেষ্টার পরে তারপরে সে সবাইকে এক করেছে।
করার পরে একটা পিকনিকের অ্যারেঞ্জ করেছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের সোহান মামা, সে মাংসের ম্যারিনেট করছে। তার মাংস আসলে আপনারা যারা খাইছেন তারা আসলে জানবেন না, আমরা খেয়েছি আমরা জানি। আসলে এখনো সে করে নেই। তার মাংসর ম্যারিনেট যদি আপনারা দেখেন, রান্না করা লাগবে না, আপনার দেখলেই মনে চাইবে যে এইটাই খাবো। বাংলাতে আপনারা একটা প্রবাদ পড়েছিলেন যে কেউ মরে বিল ছেঁচে কেউ খায় কই। দেখছেন যে ওখানে সবাই রান্না বান্নায় ব্যস্ত আছে, তার ভিতর এক দল তাস খেলায় ব্যস্ত আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে রুইতনের টিক্কা দেখা যাচ্ছে এই হাতে। এই যে মামা চান্দু মামা খুবই একটা হাসি দিচ্ছে। তো তারা পুরো দমে খেলুক। সে পিকনিকের জন্য সে গতকাল রাত থেকে সে খাওয়ার সময় পায়নি, এতই ব্যস্ততা ছিল। তো কালকে রাত ধরেই সে না খাওয়া, কালকে রাত ধরেই সে না খাওয়া, সে প্রত্যেককে ফোন দিচ্ছে। সকালবেলা আমি খাইনি কিছু, একদম খাই। আসলে আপনারা বর্তমান বিশ্বকাপে যেমন দেখছেন যে ইন্ডিয়া একটা টিম গেম খেলছে, প্রত্যেকে পারফর্ম করছে, আমাদের এখানেও তেমন দেখছেন। এই যে ওমর, সে জাল ধরাতে ব্যস্ত আছে। মুখটা দেখা। হ্যাঁ, আসলে আমরাও সেই ইন্ডিয়ান টিমকে ফলো করতেছি, আমরা একটা টিম গেম খেলতে চাচ্ছি। যে এখানে যে নাকির মামা, এই যে পিএস বেরোচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এখন আমাদের মাঠে খেলা শুরু হয়ে গিয়েছে, ফুটবল খেলায়। চান্দু মামা শেখাচ্ছে, তার কোম্পানির নোট নেই। ওমর সব থেকে ভালো ডিফেন্ডার, সে দেখেন খাচ্ছে। দেখতে হবে না, রাধুনি ডাকে। এই যে অনেক, সে সারাদিন বড়শি দিয়ে মাছ মেরেছে। সে আসলে তার রুচি মরে গেছে, সে আর খাইতে পারবে না। আমাদের নাকির মামা তা বসে পারে এগোতে দিকে বনের করে বয়। আমি বসছি, আমি অল্প একটু বলার না। গাইস, আমি দেখেন এই যে কত সুন্দর মাছ ভেজে আনছি, এটা আমার খাওয়ার জন্য। এটা পোলাপান সব খাচ্ছে। এক পিস সামনে দিয়ে দিছি। তুই এই কার লাগবে, মাছ কার লাগবে? গরম। এই যে আমাদের মেন হোস্ট ও আদর আছে, জিশান আছে, সবাই আছে। আর ওই যে আমাদের ঘটি বন্ধু সবসময় আলাদা থাকবে, সে আলাদাই রয়েছে। এখন আমাদের খাওয়া দাওয়া চলতেছে, ঠিক আছে গাইস? এই যে সবাই খাচ্ছে। এই মাছ ভাজা কি হয়েছে? কম অসাধারণ টাকা। মাংস খাইছিস? মাংস টেস্ট করবে, এই যে এখন টেস্ট করবে। আদর, তুই রিভিউ দে আমার রান্না কি হয়েছে তাই কর। অসাধারণ, এটা না খেলে বোঝা যাবে না। অসাধারণ মাছ ভাজিও যেমন একদম, মাংস একদম ফ্রেশ। তোরা একটু রিভিউ দে, তাকে কি হয়েছে, কি হয়েছে? আমি তো খাইনি, অন্য কি এরকম হতো? মাছ ভাজি তো খাই, ইনশাআল্লাহ ভালো হয়েছে। ইনশাআল্লাহ খুব ভালো। এই রিশান কি হয়েছে ক? গাইস, সবার আগে খাতি টাতি দিয়ে এখন আমরা এই যে খাইতে বসেছি, সব আড়ি মারি শেষ, এই যে মাংস শেষ। এই যে আমি কাকা ভাইবো খাতে হয়েছি কেবল। এই যে প্লেট, এই যে সবাই কাল লাগে। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন সবাই রিল্যাক্সে বসে আছে। যে ভাইবেলা সব বসে আছে, যে একটা লুঙ্গি পরে করতেছে, এটাই বল। জিশান, অনেক, আমার কাকা বাইটকে আসতে সাথে একটু বাবলি লাগা হয়েছে ওইদিকে, মুখটুকু এরকম বাবলি আসছে। কাকা রান্নাটা কিনা হয়েছে ক? আজকে অনেস্ট রিভিউ দে কাকা। অনেস্ট রিভিউ দিছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই পরিবেশে বেস্ট রান্না। এই যে পরিবেশ দেখুন আপনারা, পরিবেশটা খালি একবার দেখুন। নাইস না?
কাকা কি বলতেছিলে? সেটাই বলতেছি যে এই পরিবেশে এই ওয়েদারে আমাদের অ্যাক্টিভিটি গুলো বলা আছে কি কি করছি আমরা। শীতের শুরু আমাদের কেবল তো শুরু। হ্যাঁ, বসন্তের শেষের দিকে, এখন শীতের শুরু শুরু ভাব। খুবই সুন্দর একটা পরিবেশে আমরা এই যে আয়োজনটা করলাম, তুমি রান্না বান্না করেছো, খুবই খুবই ভালো হয়েছে রান্না, মাশাআল্লাহ। আমরা সবাই অনেক বেশি স্যাটিসফাই। হ্যাঁ, এনজয় করছো? হ্যাঁ, এনজয় করতাম যদি এই না খাটাতো, যদি কোটা কাটা না লাগতো সবকিছু। তো এগুলো তো আমরাও করছি নাকি? হ্যাঁ, তোমার তো বেশি কষ্ট হয়েছে, আমি তো কষ্ট অল্প করেছি, কেটে নিলাম যে কোটা কাটা আমি করেছি আর কি। ঠিক আছে, ওকে। এখন আমাদের সব থেকে ভালো জেলে নেমেছে মানিতে, এই যে লুঙ্গি টুঙ্গি পরে, এই যে এই পরে পরে নেমেছে। দিবানে কাদা আমার গামছাটা আমার মামা। গামছার জন্য এই পর্যন্ত চলে আসছে। আমি দেখতে আইছি ভাই যে গামছাটা এটাই তো তোর একটা কন্টেন্ট। কন্টেন্ট এখন এই যে আমরা খাইছি তো একটু ডাল টোল পড়ছে, এগুলো আমি কিছু একটু এগুলো ধোবে, এটা এটা দৌড়ের দাম কাজ ছেলে ওসবই করা লাগে না। ওই যে পানিতে নেমে গেছে ঘেরের মধ্যে, ওই যে ডুব সাঁতার শুরু হয়ে গেছে। এখন এটা ধোবে। বিশাল মজা পাচ্ছে দেখদিন এই আদর ওই লাভ দে, আদর ওই লাভটা দে, দৌড়ে লাভ আদর ওই উল্টো ভুঙ্গা ঘুরে, আদর ভুঙ্গা ঘুরে। সেই পাওয়া লাগবে না, ওই যে ঠেলে লাগবে না, উল্টো ঘুরে দে। আরে একটু সামনে যা তাহলে কিছু থা লাগবে না মানে। বিদায় দে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, বিদায় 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 বিদায়। ও আরেকজন বিদায়ের জন্য রেডি হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ জিশান, আল্লাহ হাফেজ।